সাউন্ড কার্ড। আজকের দিনে আইসিটি যন্ত্রগুলোতে যে যন্ত্রটি অবশ্যই থাকে তা হলো সাউন্ড কার্ড। এটি একই সাথে ইনপুট ও আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে। এটি সাধারণত সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রিত হয়। বেশিরভাগ সাউন্ড কার্ড ডিজিটাল উপাত্তকে অ্যানালগ শব্দে রূপান্তর করে। আউটপুট সিগন্যালগুলোকে একটি অ্যাম্প্লিফায়ারের সাথে যুক্ত করে হেডফোন বা স্পিকারের সাহায্যে শব্দ শোনা যায়। প্রায় সব সাউন্ড কার্ডেই ইনপুটদের কানেক্টর এবং আউটপুটদের কানেক্টর থাকে। বাইরে থেকে মাইক্রোফোন বা অন্য কোনো ইনপুট দেওয়ার যন্ত্রে ইনপুট দিলে সাউন্ড কার্ড তা প্রসেসরে পাঠায় এবং প্রসেসর সেই ইনপুটটিকে প্রক্রিয়া করে আবার সাউন্ড কার্ডে পাঠায়। সেখান থেকে আউটপুট অংশের মাধ্যমে হেডফোন বা স্পিকারে আমরা শব্দ শুনতে পাই। ইদানিংকালের বেশিরভাগ সাউন্ড কার্ডই মাদারবোর্ডে সংযুক্ত অবস্থায় থাকে। আলাদা করে সাউন্ড কার্ড লাগাতে হয় না। সাউন্ড কার্ডের মাধ্যমেই মাল্টিমিডিয়া পূর্ণতা পায়। গান শোনা, চলচ্চিত্র উপভোগ করা ছাড়াও সব গেমস আমরা শব্দসহ উপভোগ করি সাউন্ড কার্ডের কারণেই। তবে প্রফেশনাল কাজে ব্যবহৃত সাউন্ড কার্ড সাধারণত আলাদা করে মাদারবোর্ডে লাগাতে হয়। গ্রাফিক্স কার্ড। তোমরা যখন কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহার করো তখন পর্দায় ছবি দেখেই নানা নির্দেশনা দিয়ে থাকো। এখন প্রশ্ন হলো, এ ছবি পর্দায় দেখা যায় কিভাবে? আসলে কাজটি করে থাকে গ্রাফিক্স কার্ড। এটিকে অনেক সময় ভিডিও কার্ড, ডিসপ্লে কার্ড বা গ্রাফিক্স অ্যাডাপ্টার নামে ডাকা হয়। মাদারবোর্ডে এই কার্ড লাগানোর জন্য আলাদা স্লট বা সকেট থাকে। বর্তমানে বেশিরভাগ মাদারবোর্ডেই এই কার্ড সংযুক্ত অবস্থায় থাকে। আর আধুনিক প্রসেসরগুলোতে এই ভিডিও বা ডিসপ্লে চিপ সংযুক্ত থাকে, বা অন্য কথায় প্রসেসরগুলো কোনো কার্ড ছাড়াই আমাদের ছবি প্রদর্শন করতে পারে। সব গ্রাফিক্স কার্ডই আমাদের দ্বিমাত্রিক ছবি দেখাতে পারে, তবে বর্তমানে ত্রিমাত্রিক ছবি দেখাতে সক্ষম গ্রাফিক্স কার্ডও পাওয়া যায়। অবশ্য ত্রিমাত্রিক ছবি দেখাতে হলে আমাদের ত্রিমাত্রিক ছবি দেখা সক্ষম মনিটর প্রয়োজন হবে। গ্রাফিক্স কার্ডের এই উন্নতির ফলে আজকের দিনে আমরা একেবারে জীবন্ত ও বাস্তব ছবি দেখতে পাচ্ছি। সাউন্ড কার্ডের মতো গ্রাফিক্স কার্ডেও ইনপুট ও আউটপুট কানেক্টর থাকে। এছাড়াও গ্রাফিক্স কার্ডে গেমস খেলার জন্য আলাদা পোর্ট থাকে, ফলে সহজেই গেমস খেলার জন্য জয়স্টিক বা অন্য কোনো যন্ত্র সংযোগ দেওয়া সম্ভব হয়।